হ্যালো ভিউয়ার্স, টেকনিক্যাল সাজেদুর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের বাসায় আমরা মূলত এ ধরনের এলইডি বাল্বগুলো সবাই ব্যবহার করে থাকি। তো এই ধরনের এলইডি বাল্বগুলোর দাম কম, কিন্তু একটি কমন সমস্যা যেটা বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায় এবং বারবার কেটে যায়। তো নষ্ট হয়ে গেলে আমরা অনেকে ফেলে দিয়ে নতুন বাল্ব লাগাই, কিংবা এটা আপনার যে এলাকাতে যে আপনাদের এলাকায় যে মিস্ত্রিগুলো থাকে ওদের কাছে নিয়ে গেলে এরা ঠিক করে দেয়। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এলইডি বাল্বটি নষ্ট হয়ে গেলে এমন একটি প্রসেস শেখাবো যাতে করে আপনি আপনার বাসার এলইডি বাল্ব আপনি নিজেই ঠিক করতে পারবেন মাত্র 1 মিনিটে। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 1 মিনিটে চাইলে আপনি আপনাদের বাসায় এরকম নষ্ট হয়ে যাওয়া এলইডি বাল্ব শুধু 1 মিনিটের মাধ্যমে আপনি বাল্বটি ঠিক করতে পারবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখেন, এই বাল্বটি আমি প্রথমে খুললাম, এরপরে যদি আমি এখানে লাইন দিই, এখানে কিন্তু লাইন দেওয়া আছে। তো দেখুন ভিউয়ার্স, আমাদের এই বাল্বটি কিন্তু জ্বলছে না। তো আপনারা যদি ভালো করে লক্ষ্য করুন তাহলে এখানে দেখতে পারবেন যে আমাদের এই যে বাল্বটা কালো হয়ে গেছে, এই বাল্বটা কিন্তু কেটে গিয়েছে। এই বাল্বটা কেটে যাওয়ার কারণে আমাদের এই বাল্বগুলো জ্বলছে না, কারণ সমস্ত বাল্বগুলো সিরিজে করা থাকে। সেজন্য যদি একটি বাল্ব কেটে যায় তাহলে সবগুলো বাল্বই বন্ধ হয়ে যায় আর জ্বলে না। তো আমরা যদি এটাকে নর্মালি একটি জাম্পার তার দিয়ে শর্ট করেই, তাহলে দেখুন ভিউয়ার্স, আমাদের এই বাল্বটি কিন্তু সুন্দর জ্বলছে। তো এখন আমরা যদি এটা শর্ট করতে যাই কিংবা পার্মানেন্টলি কোনো রিপেয়ার করতে যায়, তাহলে কিন্তু আমাদের এই যে বাল্বটা আছে এটাকে তুলে ফেলতে হবে এবং সোল্ডারিং করতে হবে। তো সোল্ডারিং করতে গেলে অনেক ঝামেলা হয়, দেরি হয়, সোল্ডারিং অনেকের বাসায় থাকে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা এটা ঠিক করবেন। তো প্রথমে আপনারা এই বাল্বটাকে তুলে ফেলবেন, এই ছোটো এলইডিটাকে তুলে ফেলবেন। এরকম একটি ছোট প্লাস নেবেন, প্লাস নিয়ে এই যে এলইডিটা এটাকে আপনারা সুন্দর করে এভাবে তুলে ফেলবেন। দেখুন ভিউয়ার্স, আমি এটাকে সুন্দর করে তুলে ফেললাম। এরপর আপনারা এটা এরকম ঠিক করার জন্য এরকম একটি রুল পেন্সিল নেবেন। এরকম একটি রুল পেন্সিল নিয়ে আপনার যে ভালো করে দেখুন, এখানে একটু ভালো করে লক্ষ্য করুন যে আমার এখানে যেই তুললাম, বাল্বটা তোলার পরে কিন্তু দুইটা প্লেট দেখা যাচ্ছে, দুইটা পাশাপাশি আলাদা করা আছে। তো আপনি এখন এখানে সুন্দর করে এরকমভাবে রুল পেন্সিল দিয়ে এটাকে ভালো মতো এভাবে আঁকিয়ে নেবেন। রুল পেন্সিল দিয়ে ভালো মতো আঁকিয়ে নেবেন যাতে এই জিনিসটা এখানে ঠিক মতো লেগে থাকে। তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে সুন্দর মতো এটা আঁকিয়ে নিয়েছি। এভাবে আপনি এটা রুল পেন্সিল দিয়ে সুন্দর মতো আঁকিয়ে নেবেন। বেশি করে এটা দিবেন যাতে আপনার ঝরে পড়ে না যায়। এটা চালু হয়ে গেলে একবার, তখন আর সমস্যা হবে না। তো দেখুন ভিউয়ার্স, আমি এটাকে আঁকিয়ে নিয়েছি। তো আমাদের বাল্বটা শর্ট ছিল, আমরা এটা তুলে এটা রুল দিয়ে সুন্দর মতো করে আঁকিয়ে নিয়েছি। এরকম এই যে একটি রুল, এই রুল দিয়ে এটা এখানে সুন্দর মতো আঁকিয়ে নেবেন। এরপর আঁকানো হয়ে গেলে যে আমাদের এখন আমরা লাইন দেবো, দেখুন এই যে আমরা লাইন দিলে কিন্তু আমাদের বাল্বটি জ্বলে যাবে। এই যে ভিউয়ার্স দেখুন, আমাদের বাল্বটি কিন্তু জ্বলছে। আমি কিন্তু লাইন দিয়ে দিয়েছি, আমাদের বাল্বটি কিন্তু জ্বলছে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনাদের বাসায় এরকম নষ্ট এলইডি বাল্ব খুব সহজে মেরামত করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এরকম প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।